আসসালামু আলাইকুম। এটি এলজি ব্র্যান্ডের 308 লিটার নন ফ্রস্ট একটি ফ্রিজ। আপনারা সবাই জানেন এলজি কোরিয়ান একটি ব্র্যান্ড, গুণে মানে সেরা। সো যারা এলজি ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ খুঁজছেন তাদের জন্য এই মডেলটি বেস্ট হবে। এটার বিশেষত্ব হচ্ছে আপনারা এক্সট্রা কোনো স্টেবিলাইজার মেশিন লাগবে না, স্টেবিলাইজার মেশিন ছাড়া ইউজ করতে পারবেন। মাল্টি এয়ারফ্লো সিস্টেমে খাবারটাকে ঠান্ডা করে, ডোর কুলিং প্লাস টেকনোলজি দেওয়া আছে এবং এটার কম্প্রেসার হচ্ছে স্মার্ট ইনভার্টার কম্প্রেসর এবং এই কম্প্রেসরে পাবেন আপনি 10 বছরের গ্যারান্টি। যে কোনো ইস্যু আপনি হোম সার্ভিস পাবেন। তো যারা নন ফ্রস্ট ফ্রিজ পারচেস করার চিন্তা করছেন তারা অবশ্যই এই ফ্রিজটি পারচেস করতে পারেন এবং সরাসরি আমাদের আউটলেটও ভিজিট করতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।